আমরা অ্যাকচুয়ালি কলেজুর প্রপার টাউন এটা আর কি, কলেজের পয়েন্ট বাসুদেবের সামনে আর কি, বাজারের সামনে। দেখো এত জল, মানে কেটা কইতাম আর, এত মানে প্রচণ্ড সিচুয়েশন খারাপ, কি অবস্থা দেখো। পুরো আমার নদী হয়ে গেছে আর কি, পুরো নদী যারা কয়। এত মানে সিচুয়েশন মানে এত খারাপ, মানে এত মানে কেটা কইতাম আর, কেটা কইতাম দর্শকবৃন্দ, অত মানে বহুত খারাপ সিচুয়েশন হচ্ছে, বহুত খারাপ। দাঁড়া বাজাতে গিয়ে আই আর তোরা আই কিছু তো মানে ইস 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 ইস। মাটি আটকে গেছে, মাটি আটকে গেছে, মোটরটা হ্যাঁ।